सच्चिदानंद जय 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 सच्चिदानंद। द्वितीय अध्याय। जय जय गौरचंद्र जय सर्वप्राण जय दुष्ट भयंकर जय सृष्ट त्राण जय शेष रमाज भवेर ईश्वर जय कृपा सिंधु दीन बंधुने शिवर भक्त गोष्ठी सहित गौरांग जय जय कृपा कर प्रभु जेन तोहे मन राय हेनुमति श्री गौर सुंदर शांतिपुरे करिला अशेष रंग अद्वैतेर घरे बहुविध आपन रहस्य कथा रंगे सुखे रात्रि गवाइला भक्तगण संगे पोहाइला निशा प्रभु करि निज कृत्य बसिलेन चतुर्दिके बेड़ी सब भृत्य प्रभु बोले आमी चलिलाम नीलाचले किछु दुख ना भाबियो तोमरा सकले नीलाचल चंद्र देखी आमी पुनर्बार आशिया हইব সঙ্গী তোমা সভাকার সবে গিয়া সুখে গৃহে করহ কীর্তন জন্ম জন্ম তুমি সব আমারো জীবন ভক্তগণ বলে প্রভু যে তোমার ইচ্ছা কার শক্তি তাহা করিবারে পারে মিছা তথাপিও হইয়াছে দুর্ঘট সময় সেই রাজ্যে এখন কেহ পথ নাহি বয় দুই রাজ্য হইয়াছে অত্যন্ত বিবাদ মহাদস্যু স্থানে স্থানে পরম প্রমাদ যাবৎ উৎপাদ নাহি উপশম হয় তাবৎ বিশ্রাম করো যদি চিত্তে লয় প্রভু বলে যে সেখানে উৎপাত না হয় অবশ্য চলিব মুই কহিনু নিশ্চয় বুঝিলেন অদ্বৈত প্রভুর চিত্ত বৃত্ত চলিলেন নীলাচলে না হইলা নিবৃত্ত জোড়ো হস্তে সত্য কথা লাগিলা কহিতে কে পারে তোমার পথ বিরোধ করিতে যত বিঘ্ন আছে সব কিঙ্কর তোমার তোমারে করিতে বিঘ্ন শক্তি আছে কার যখনে করিয়াছ চিত্ত নীলাচলে তখনে চলিবা প্রভু মহাকুতূহলে শুনিয়া অদ্বৈত বাক্য প্রভু সুখী হইলা পরম সন্তোষে হরি বলিতে লাগিলা সেইখানে মহাপ্রভু মত্ত সিংহ গতি চলিলেন শুভ করি নীলাচল প্রতি ধাইয়া চলিলা পাছে সব ভক্তগণ কেহ নাহি পারে সম্বরিবারে ক্রন্দন কত দূর গিয়া প্রভু শ্রী গৌর সুন্দর সভা প্রভদেন বলি মধুর উত্তর চিত্তে কেহ কোনো কিছু না ভাবিও ব্যথা তোমা সভা আমি নাহি ছাড়িব সর্বথা কৃষ্ণ নাম লহ সবে বসি গিয়া ঘরে আমিও আসিব দিন কতক ভিতরে এত বলি মহাপ্রভু সর্ব বৈষ্ণবেরে প্রত্যেকে প্রত্যেকে ধরি আলিঙ্গন করে প্রভুর নয়ন জলে সর্বভক্তগণ সিঞ্চিত হইয়া অঙ্গ করেন ক্রন্দন এই মত নানা রূপে সভা প্রভু ধিয়া চলিলেন প্রভু দক্ষিণ অভিমুখ হইয়া কান্দিয়া কান্দিয়া প্রেমে সব ভক্তগণ উঠেন পড়েন পৃথিবীতে অনুক্ষণ যেন গোপীগণ কৃষ্ণ মথুরা চলিলে ডুবিলেন মহাশোকে সমুদ্রের জলে যে রূপে রহিল তাহা সবার জীবন সেই মত বিরহে রহিল ভক্তগণ দৈবে সেই প্রভু ভক্তগণ সেই সব উপমাও সেই সে অনুভব
জীবন মরণ কৃষ্ণ ইচ্ছায় সে হয়, বিষ বা অমৃত ভক্ষিলেও কিছু নয়। যে মতে যাহারে কৃষ্ণ চন্দ্র রাখে মারে, তাহা বই আর কেহ করিতে না পারে। হেন মতে শ্রী গৌর সুন্দর নীলা চলে, আইসেন চলিয়া আপন কুতূহলে। নিত্যানন্দ গদাধর মুকুন্দ গোবিন্দ, সংহতি জগদানন্দ আর ব্রহ্মানন্দ। পথে প্রভু পরীক্ষা করেন সবা প্রতি, কি সম্বল আছে বলো কাহার সংহতি। কে বা কি দিয়াছে কার পথের সম্বল, নিষ্কপটে মোর স্থানে কহত সকল। সবে বলে প্রভু বিনা আজ্ঞায় তোমার, কার দ্রব্য লইতে বা শক্তি আছে কার। শুনিয়া ঠাকুর বড় সন্তোষ হইলা, শেষে সেই লক্ষ্য তত্ত্ব কহিতে লাগিলা। প্রভু বলে কাহার যে কিছু না লইলা, ইহাতে আমার বড় সন্তোষ করিলা। ভক্তব্য অদৃষ্ট থাকে যেদিনে লিখন, অরণ্যেও আসি মিলে অবশ্য তখন। প্রভু যারে যে দিবস না লিখে আহার, রাজপুত্র হও তবু উপবাস তার। থাকিলেও খাইতে না পারে আজ্ঞা বিনে, অকস্মাৎ কলহ করয় কারো শনে। ক্রোধ করি বলে মুই না খাইমু ভাত, দিব্য করি রহে নিজ শিরে দিয়া হাত। অথবা সকল দ্রব্য হইলে বিদ্যমান, আচম্বিত দেহে জ্বর হইল অধিষ্ঠান। জ্বর বেদনায় কোথা থাকিল ভক্ষণ, অতএব ঈশ্বরের ইচ্ছা সে কারণ। ত্রিভুবনে কৃষ্ণ দিয়াছেন অন্ন ছত্র, ঈশ্বরের ইচ্ছা থাকে মিলিবে সর্বত্র। আপনি ঈশ্বর সর্বজনের শিখায়, ইহাতে বিশ্বাস যার সেই সুখ পায়। যেতে মতে কেনে কোটি প্রযত্ন না করে, ঈশ্বরের ইচ্ছা হইলে সে ফল ধরে। হেন মতে প্রভু তত্ত্ব কহিতে কহিতে, উত্তরিলা আসি আটিসারা নগরেতে। সেই আটিসারা গ্রামে মহাভাগ্যবান, আছেন পরম সাধু শ্রী অনন্ত নাম। রহিলেন আসি প্রভু তাহার আলয়ে, কি কহিব আর তাঁর ভাগ্য সমুচ্চয়ে। অনন্ত পণ্ডিততি পরময়ুদার, পাইয়া পরমানন্দ বাহ্য নাহি আর। বৈকুণ্ঠের প্রতি আসি অতিথি হইলা, সন্তোষে ভিক্ষার সহ্য করিতে লাগিলা। সর্বগণ সহ প্রভু করিলেন ভিক্ষা, সন্ন্যাসীরে ভিক্ষা ধর্ম করায়েন শিক্ষা। সর্বরাত্রি কৃষ্ণ কথা কীর্তন প্রসঙ্গে, আছিলেন অনন্ত পণ্ডিত গৃহে রঙ্গে। শুভ দৃষ্টি অনন্ত পণ্ডিত প্রতি করি, প্রভাতে চলিলা প্রভু বলি হরি হরি। দেখি সর্বতাপহর শ্রীচন্দ্র বদন, হরি বলি সর্বলোকে ডাকে অনুক্ষণ। যোগীন্দ্র হৃদয়ে অতি দুর্লভ চরণ, হেন প্রভু চলি যায় দেখে সর্বজন। এই মত প্রভু জাহ্নবীর কুলে কুলে, আইলেন ছত্রভোগ মহাকুতূহলে। সেই ছত্রভোগে গঙ্গা হই শতমুখী, বহিতে আছেন সর্বজনে করি সুখী। জলময় শিবলিঙ্গ আছে সেই স্থানে, অম্বুলিঙ্গ ঘাট করি বলে সর্বজনে। অম্বুলিঙ্গ শঙ্কর হইলা যে নিমিত্ত, সেই কথা কহি শুনো হইয়া এক চিত্ত। পূর্বে ভাগীরথ করি গঙ্গারাধন, গঙ্গা আনিলেন বংশ উদ্ধার কারণ। গঙ্গার বিরহে শিব বিহল হইয়া, শিব আইলেন শেষে গঙ্গা সংহরিয়া। গঙ্গার দেখিয়াছি সেই ছত্রভোগে, বিহল হইলা অতি গঙ্গা অনুরাগে। গঙ্গা দেখি মাত্র শিব গঙ্গায় পড়িলা,
জল রূপে শিব জাহ্নবীতে মিশাইলা। জগন্মাতা জাহ্নবীও দেখিয়া শঙ্কর, পূজা করিলেন ভক্তি করিয়া বিস্তর। শিব সে জানেন গঙ্গা ভক্তির মহিমা, গঙ্গাও জানেন শিব ভক্তির যে সীমা। গঙ্গা জল স্পর্শে শিব হইলা জলময়, গঙ্গা পুজিলা অতি করিয়া বিনয়। জল রূপে শিব রহিলেন সেই স্থানে, অম্বুল লিঙ্গ ঘাট করি ঘোষে সর্বজনে। গঙ্গা শিব প্রভাবে সে ছত্রভোগ গ্রাম, হইল পরম ধন্য মহাতীর্থ নাম। তথি মধ্যে বিশেষ মহিমা হইল আর, পাইয়ে চৈতন্য চন্দ্র চরণ বিহার। ছত্রভোগ গেলা প্রভু অম্বুলিঙ্গ ঘাটে, শতমুখী গঙ্গা প্রভু দেখিলা নিকটে। দেখিয়া হইলা প্রভু আনন্দে বিহল, হরি বলি হুঙ্কার করেন কোলাহল। আছাড় খায়েন নিত্যানন্দ কোলে করি, সর্বগণে জয় দিয়া বলে হরি হরি। আনন্দ আবেশে প্রভু সর্বগণে লইয়া, সেই ঘাটে স্নান করিলেন সুখী হইয়া। অনেক কৌতুকে প্রভু করিলেন স্নানে, বেদব্যাস তাহা সব লিখিবে পুরাণে। স্নান করি মহাপ্রভু উঠিলেন কুলে, যেই বস্ত্র পরে সেই তিতে প্রেম জলে। পৃথিবীতে বহে এক শতমুখী ধার, প্রভুর নয়ন বহে শতমুখী আর। অপূর্ব দেখিয়া সবে হাসে ভক্তগণ, হেন মহাপ্রভু গৌর চন্দ্রের ক্রন্দন। সেই গ্রামে অধিকারী রামচন্দ্র খান, যদ্যপি বিষয়ী তবু মহাভাগ্যবান। অন্যথা প্রভুর সঙ্গে তান দেখা কেনে, দৈবগতি আসিয়া মিলিলা সেই স্থানে। দেখিলা প্রভুর তেজ ভয় হইল মনে, দোলা হইতে সত্তরে নামিল সেই ক্ষণে। দণ্ডবোধ হইয়া পড়িয়া পদতলে, প্রভুর নাহিক বাহ্য প্রেমানন্দ জলে। হা হা জগন্নাথ প্রভু বলে ঘনে ঘন, পৃথিবীতে পড়ি ঘন করয়ে ক্রন্দন। দেখিয়া প্রভুর আরতি রামচন্দ্র খান, অন্তরে বিদীর্ণ হইল সজ্জনের প্রাণ। কোন মতে এ আরতির নহে সম্বরণ, কান্দে আর এই মতো চিন্তে মনে মন। ত্রিভুবনে হেন আছে দেখি সে ক্রন্দন, বিদীর্ণ না হয় কাষ্ঠ পাষাণের মন। কিছু স্থির হই বৈকুণ্ঠের চূড়ামণি, জিজ্ঞাসিল রামচন্দ্র খানের কে তুমি। সম্ভ্রমে করিয়া দণ্ডবত কর জোড়, বলে প্রভু দাস অনুদাস মুই তোর। তবে শেষে সর্বলোক লাগিলা কহিতে, এই অধিকারী প্রভু দক্ষিণ রাজ্যেতে। প্রভু বলে তুমি অধিকারী বড় ভালো, নীলাচলে আমি যাই কেমতে সকাল। বহে আনন্দ ধারা কহিতে কহিতে, নীলাচল চন্দ্র বলে পড়িলা ভূমিতে। রামচন্দ্র খান বলে শুনো মহাশয়, যে আজ্ঞা তোমার সেই কর্তব্য নিশ্চয়। সবে প্রভু হইয়াছে বিষম সময়, সে দেশে এ দেশে কেহ পথে নাই বয়। রাজারা ত্রিশূল পুঁতিয়াছে স্থানে স্থানে, পথিক পাইলে যাসু বলিলয় প্রাণে। কোন দিক দিয়া বা পাঠাও লুকাইয়া, তাহাতে দাঁড়াও প্রভু শুন মন দিয়া। মুই সে নস্কর এথাকার মোর ভার, নাগালি পাইলে আগে সংশয় আমার। তথাপিও যেতে কেনে প্রভু মোর নয়, যে তোমার আজ্ঞা তাহা করিব নিশ্চয়। যদি মরে ভৃত্য হেন জ্ঞান থাকে মনে, তবে এতাধিক কাজী কর সর্বগণে। জাতি প্রাণ ধন কেনে মোহার না যায়, আজি রাত্রে তোমা পাঠাই মো সর্বথায়। শুনিয়া হইলা সুখী
বৈকুণ্ঠের নাথ, হাসি তানে করিলেন শুভ দৃষ্টিপাত। দৃষ্টিমাত্র তার সর্ববন্ধ ক্ষয় করি, ব্রাহ্মণ আশ্রমে রহিলেন গৌর হরি। ব্রাহ্মণ মন্দিরে হইল পরম মঙ্গল, প্রত্যক্ষ পাইল সর্ব সুকৃতির ফল। নানা যত্নে দৃঢ় ভক্তি যোগচিত্ত হইয়া, প্রভুর রন্ধন বিপ্র করিলেন গিয়া। নামে সে ঠাকুর মাত্র করেন ভোজন, নিজাবেশে অবকাশ নাহি একক্ষণ। ভিক্ষা করে প্রভু প্রিয় বর্গ সন্ত স্বার্থ, নিরবধি প্রভুরে ভোজন পরমার্থ। বিশেষে চলিল যে অবধি জগন্নাথে, নামে সে ভোজন করে সেই হইতে। নিরবধি জগন্নাথ প্রতি আরতি করি, আইসেন সব পথ আপনা পাশরি। কারে বলি রাত্রি দিন পথের সঞ্চার, কিবা জল কিবা স্থল কিবা পারাপার। কিছু নাহি জানে প্রভু ডুবি প্রেম রসে, প্রিয় বর্গ রাখে নিরবধি রহি পাশে। যে আবেশ মহাপ্রভু করেন প্রকাশ, তাহাকে কহিতে পারে বিনে বেদ অভ্যাস। ঈশ্বরের চরিত্র বুঝিতে শক্তিকার, কখন কি রূপে কৃষ্ণ করেন বিহার। কারে বা করেন আরতি কান্দেন বা কারে, এ মর্ম জানিতে নিত্যানন্দ শক্তি ধরে। নিজ ভক্তি রসে ডুবি বৈকুণ্ঠের রায়, আপনা না জানে প্রভু আপন লীলায়। আপনেই জগন্নাথ ভাবেন আপনে, আপনে করিয়া আরতি লয়েন জনে। যদি কৃপা দৃষ্টি না করেন জীব প্রতি, তবে কার আছে তানে জানিতে শকতি। নিত্যানন্দ আদি সব প্রিয় বর্গ লইয়া, ভোজন করিতেন প্রভু বসিলেন গিয়া। কিছু মাত্র অন্ন প্রভু পরিগ্রহ করি, উঠিলেন হুঙ্কার করিয়া গৌর হরি। আবিষ্ট হইলা প্রভু করিয়া চমন, কত দূর জগন্নাথ বলে ঘনে ঘন। মুকুন্দ লাগিলা মাত্র কীর্তন করিতে, আরম্ভিলা বৈকুণ্ঠের ঈশ্বর নাচিতে। পুণ্যবন্ত যত যত ছত্রভোগবাসী, সবে দেখে নৃত্য করে বৈকুণ্ঠ বিলাসী। অশ্রুকম্প হুঙ্কার পুলক স্তম্ভ ঘর্ম, কত হয় কে জানে সে বিকারের মর্ম। কিবা সে অদ্ভুত নয়নের প্রেমধার, ভাদ্র মাসে যে হেন গঙ্গার অবতার। পাক দিয়া নৃত্য করিতে নয়নে ছুটে জল, তাহাতেই লোক স্নান করিল সকল। ইহারে সে কহি প্রেমময় অবতার, এ শক্তি চৈতন্য চন্দ্র বিনে নাহি আর। এই মতো গেল রাত্রি তৃতীয় প্রহর, স্থির হইলেন প্রভু শ্রী গৌর সুন্দর। সকল লোকের চিত্তে যেন ক্ষণ প্রায়, সবার নিস্তার হইল চৈতন্য কৃপায়। হেনই সময়ে কহে রামচন্দ্র খান, নৌকা আসি ঘাটে প্রভু হইল বিদ্যমান। ততক্ষণে হরি বলি শ্রী গৌর সুন্দর, উঠিলেন গিয়া প্রভু নৌকার উপর। শুভ দৃষ্টে লোকেরে বিদায় দিয়া ঘরে, চলিলেন প্রভু নীলাচল নিজপুরে। প্রভুর আজ্ঞায় শ্রী মুকুন্দ মহাশয়, কীর্তন করেন প্রভু নৌকায় বিজয়। অবোধ নাবিক বলে হইল সংশয়, বুঝিলাম আজি আর প্রাণ নাহি রায়। কুলেতে উঠিলে বাঘে লইয়া পলায়, জলেতে পড়িলে কুম্ভীরেতে ধরি খায়। নিরন্তর এ পানিতে ডাকাইত ফিরে, পাইলেন ধন প্রাণ দুই নাশ করে। এতে কে যাবৎ উড়িয়ার দেশ পায়, তাবৎ নীরব হও সকল গোসাই। সংকোচ হইল সবে নাবিকের বলে, প্রভু সে ভাসেন নিরবধি প্রেম জলে। ক্ষণেকে উঠিল প্রভু করিয়া হুঙ্কার, সবারে বলেন কেন ভয় করো কার। এই না সম্মুখে
সুদর্শন চক্র ফিরে, বৈষ্ণব জনের নিরবধি বিঘ্ন হরে। কিছু চিন্তা নাহি কর কৃষ্ণ সংকীর্তন, তোরা কি না দেখো হেরো ফিরে সুদর্শন। শুনিয়া প্রভুর বাক্য সর্বভক্তগণ, আনন্দে লাগিলা সবে করিতে কীর্তন। ব্যাপদেশে মহাপ্রভু করেন সবারে, নিরবধি সুদর্শন ভক্ত রক্ষা করে। যে পাপিষ্ঠ বৈষ্ণবের পক্ষ হিংসা করে, সুদর্শন অগ্নিতে সে পাপি পুড়ি মরে। বিষ্ণু চক্র সুদর্শন রক্ষক থাকিতে, কার শক্তি আছে ভক্ত জনের লঙ্ঘিতে। এই মত শ্রী গৌরচন্দ্রের গোপ্য কথা, তান কৃপা জানে সেই বুঝে সর্বথা। হেন মতে মহাপ্রভু সংকীর্তন রসে, প্রবেশ হইলা আসি শ্রী উৎকল দেশে। উত্তরিলা গিয়া নৌকা শ্রী প্রয়াগ ঘাটে, নৌকা হইতে মহাপ্রভু উঠিলেন তটে। প্রবেশ করিলা গৌরচন্দ্র ঔড্র দেশে, ইহা যে শুনয় সে ভাষয়ে প্রেম রসে। আনন্দে ঠাকুর ঔড্র দেশ হইপার, সর্বগণ সহিত হইলা নমস্কার। সেই স্থানে আছে তার গঙ্গা ঘাট নাম, তহি গৌরচন্দ্র প্রভু করিলেন স্নান। যুধিষ্ঠির স্থাপিত মহেশতথি আছে, স্নান করি তারে নমস্করিলেন পাছে। ঔড্র দেশে প্রবেশ করিলা গৌরচন্দ্র, গণসহ হইলেন পরম আনন্দ। এক দেব স্থানে প্রভু থুইয়া সবারে, আপনে চলিলা প্রভু ভিক্ষা করিবারে। যার ঘরে গিয়া প্রভু উপসন্ন হয়, সে বিগ্রহ দেখিতে কাহার মোহ নয়। আঁচল পাতেন প্রভু শ্রী গৌর সুন্দর, সবে তণ্ডুল আনি দেন সত্তর। ভক্ষদ্রব্য উৎকৃষ্ট যে থাকে যার ঘরে, সবেই সন্তোষে আনি দেন প্রভুরে। জগতের অন্নপূর্ণা যে লক্ষ্মীর নাম, সে লক্ষ্মী মা গয়ে যার পাদপদ্ম স্থান। হেন প্রভু আপনে সকল ঘরে ঘরে, ন্যাসীরূপে ভিক্ষা ছলে জীব ধন্য করে। ভিক্ষা করি প্রভু হই হরষিত মন, আইলেন যথা বসি আছে ভক্তগণ। ভিক্ষা দ্রব্য দেখি সবে লাগিলা হাসিতে, সবেই বলেন প্রভু পারিবা পোষিতে। সন্তোষে জগদানন্দ করিলা রন্ধন, সবার সংহতি প্রভু করিলা ভোজন। সর্বরাত্রি সেই গ্রামে করি সংকীর্তন, উষকালে মহাপ্রভু করিলা গমন। কত দূর গেলে মাত্র দানি দুরাচার, রাখিলে দান চাহে না দেয় যাইবার। দেখিয়া প্রভুর তেজ পাইল বিস্ময়, জিজ্ঞাসিল তোমার কতেক লোক হয়। প্রভু কহে জগতে আমার কেহ নয়, আমি কাহার নহি কহিল নিশ্চয়। এক আমি দুই নহি সকল আমার, কহিতে নয়ন বয়ে অবিরত ধার। দানি বলে গোসাই করহ শুভ তুমি, এ সবার দান পাইলে ছাড়ি দিব আমি। শুভ করিলেন প্রভু গোবিন্দ বলিয়া, কত দূরে সভা ছাড়ি বসিলেন গিয়া। সভা পরিহরি প্রভু করিলা গমন, হরি সে বিষাদ হইলেন ভক্তগণ। দেখিয়া প্রভুর অতি নিরপেক্ষ খেলা, অন্য অন্য সর্বগণে হাসিতে লাগিলা। পাছে প্রভু সভা ছাড়ি করেন গমন, এ থেকে বিষাদ আসি ধরিলে কেমন। নিত্যানন্দ সভা প্রবোধেন চিন্তা নাই, আমা সভা ছাড়িয়া না যায় না গোসাই। দানি বলে তোমরা তো সন্ন্যাসীর নহ, এ থেকে আমার সেই উচিত দান দেহ। কত দূরে প্রভু সব পার্শ্বদ ছাড়িয়া, হেড মাথা করি মাত্র কান্দেন বসিয়া। কাষ্ঠ পাশনাদি দ্রবে শুনি সে ক্রন্দন, অদ্ভুত দেখিয়া দানি ভাবে মনে মন। দানি বলে পুরুষ নর প্রভু নহে, মনুষ্যের নয়নে কি এত ধারা বহে।
সবারে জিজ্ঞাসে দানি প্রণতি করিয়া, কে তোমরা কার লোক কহত ভাঙ্গিয়া। সবে বলিলেন, ওই ঠাকুর সবার শ্রীকৃষ্ণ চৈতন্য নাম শুনিয়াছ যান। সবেই উহার ভৃত্য আমরা সকল, কহিতে সবার আঁখি বহি পড়ে জল। দেখিয়া সবার প্রেম মুগ্ধ হইল দানি, দানির নয়ন দুই বহি পড়ে পানি। হাতে ব্যথে দানি গিয়া প্রভুর চরণে, দণ্ডবত হই বলে বিনয় বচনে, কোটি কোটি জন্মে যত আছিল মঙ্গল, তোমা দেখি আজি পূর্ণ হইল সকল। অপরাধ ক্ষমা করো করুণা সাগর, চলো নীলাচল গিয়া দেখো সত্তর। দানি প্রতি করি প্রভু শুভ দৃষ্টিপাত, হরি বলি চলিলেন সর্বজীবনাথ। সবার করিবে গৌর সুন্দর উদ্ধার, বিনা পাপী বৈষ্ণব নিন্দুক দুরাচার। অসুর দ্রবিল চৈতন্যের গুণ নামে, অত্যন্ত দুষ্কৃতি প্রাপী সেই নাহি পানে। হেন মতে নীলাচলে বৈকুণ্ঠের নাথ, আইসেন সবারে করিয়া দৃষ্টিপাত। নিজ প্রেমানন্দে প্রভু পথ নাহি জানে, অহর্নিশ সুবিহল প্রেমরস পানে। এই মত মহাপ্রভু চলিয়া আসিতে, কতদিনে উত্তরিলা সুবর্ণ রেখাতে। সুবর্ণ রেখার জল পরম নির্মল, স্নান করিলেন প্রভু বৈষ্ণব সকল। স্নান করি স্বর্ণ রেখা নদী ধন্য করি, চলিলেন শ্রী গৌর সুন্দর নরহরি। রহিলা অনেক পাশে নিত্যানন্দ চন্দ্র, সংহতি তাহার সবে শ্রী জগদানন্দ। কত দূরে গৌরচন্দ্র বসিলেন গিয়া, নিত্যানন্দ স্বরূপের অপেক্ষা করিয়া। চৈতন্য আবেশে মত্ত নিত্যানন্দ রায়, বিহলের মতো ব্যবসায় সর্বথায়। কখনো হুঙ্কার করে কখনো রোদন, ক্ষণে মা অট্টহাস্য ক্ষণে বা গর্জন। ক্ষণে বা নদীর মাঝে এড়েন সাঁতার, ক্ষণে সর্ব অঙ্গে ধুলা মাখেন অপার। ক্ষণে বা যে আছাড় খায়েন প্রেম রসে, চূর্ণ হয় অঙ্গ যেন সর্বলোকবাসে। আপনা আপন নৃত্য করেন কখন, টলমল কর এ পৃথিবী ততক্ষণ। এ সকল কথা তানে কিছু চিত্র নহে, অবতীর্ণ আপনি অনন্ত মহাশয়। নিত্যানন্দ কৃপায় এ সব শক্তি হয়, নিরবধি গৌরচন্দ্র যাহার হৃদয়। নিত্যানন্দ স্বরূপে থুইয়া এক স্থানে, চলিলা জগদানন্দ ভিক্ষা অন্বেষণে। ঠাকুরের দণ্ড শ্রী জগদানন্দ বহে, দণ্ড থুই নিত্যানন্দ স্বরূপের কহে। ঠাকুরের দণ্ডে মন দিও সাবধানে, ভিক্ষা করি আমি হোক আসিব এই ক্ষণে। অথে ব্যথে নিত্যানন্দ দণ্ড ধরি করে, বসিলেন সেই স্থানে বিহল অন্তরে। দণ্ড হাতে করি হাসে নিত্যানন্দ রায়, দণ্ডের সহিত কথা কহেন লীলায়। ওহে দণ্ড আমি যারে বহিয়ে হৃদয়ে, সে তোমারে বহিবে এ তো যুক্তি নহে। এত বলি বলরাম পরম প্রচণ্ড, ফেলিলেন দণ্ড ভাঙ্গি করি 3 খণ্ড। ঈশ্বরের ইচ্ছা মাত্র ঈশ্বর সে জানে, কেন ভাঙ্গিলেন দণ্ড জানিবে কেমনে। নিত্যানন্দ জ্ঞাতা গৌরচন্দ্রের অন্তর, নিত্যানন্দেরও জানে শ্রী গৌর সুন্দর। যুগে যুগে 2 ভাই শ্রীরাম লক্ষণ, দোহার অন্তর দহে জানে অনুক্ষণ। এক বস্তু 2 ভাগ ভক্তি বুঝাইতে, গৌরচন্দ্র জানি সবে নিত্যানন্দ হইতে। বলরাম বিনা অন্য চৈতন্যের দণ্ড, ভাঙ্গিবারে পারে হেন কে আছে প্রচণ্ড। সকল বুঝাই ছলে শ্রী গৌর সুন্দরে, যে জানয় মর্ম সেই জন সুখে তরে। দণ্ড ভাঙি নিত্যানন্দ আছেন বসিয়া, ক্ষণেকে জগদানন্দ মিলিলা আসিয়া।
ভগ্নদণ্ড দেখি মহা হইলা বিস্মিত, অন্তরে জগদানন্দ হইলা চিন্তিত। বার্তা জিজ্ঞাসেন দণ্ড ভাঙিলে কে, নিত্যানন্দ বলে দণ্ড ধরিলে যে। আপনার দণ্ড প্রভু ভাঙিলা আপনে, তার দণ্ড ভাঙ্গিতে কি পারে অন্য জানে। শুনি বিপ্র আর না করিলা প্রত্যুত্তর, ভাঙা দণ্ড লই মাত্র চলিলা সত্তর। বসিয়া আছেন যথা শ্রী গৌর সুন্দর, ভাঙা দণ্ড ফেলি দিল প্রভুর গোচর। প্রভু বলে কহ দণ্ড ভাঙিল কেমনে, পথে কিবা কোন্দল করিলা কারো শনে। কহিলা জগদানন্দ পণ্ডিত সকল, ভাঙিলেন দণ্ড নিত্যানন্দ সুবিহল। নিত্যানন্দ প্রতি প্রভু জিজ্ঞাসে আপনে, কি লাগি ভাঙিলা দণ্ড কহ দেখি শুনি। নিত্যানন্দ বলে ভাঙিয়াছি বাঁশখান, না পারো ক্ষমিতে করো যে শাস্তি প্রমাণ। প্রভু বলে যারে সর্বদেব অধিষ্ঠান, সে তোমার মতে কি হইল বাঁশখান। কি বুঝিতে পারে গৌর সুন্দরের লীলা, মনে করে এক মুখে করে আর খেলা। এতে কে যে বলে বুঝি কৃষ্ণের হৃদয়, সেই সে অবোধ ইহা জানিহ নিশ্চয়। মারিবেন হেন যারে আশয় অন্তরে, তাহারেও দেখি যেন মহাপ্রীতি করে। প্রাণ সম অধিক যে সব ভক্তগণ, তাহারেও দেখি যেন নিরপেক্ষ মন। এই মত অচিন্ত অগম্য লীলা মাত্র, তান অনুগ্রহে বুঝে তান কৃপা পাত্র। দণ্ড ভাঙিলেন আপনি ইচ্ছা করি, ক্রোধ ব্যঞ্জিবারে লাগিলেন গৌর হরি। প্রভু বলে সবে দণ্ড মাত্র ছিল সঙ্গ, তাহ আজি কৃষ্ণের ইচ্ছাতে হইল ভঙ্গ। এতে কে আমার সঙ্গে কারো সঙ্গ নাই, তোমরা বা আগে চলো কিবা আমি যাই। নিরুক্তি করিতে আজ্ঞা শক্তি আছে কার, সবেই হইলা শুনি চিন্তিত অপার। মুকুন্দ বলেন তবে তুমি চলো আগে, আমরা সবার কিছু পাছে কৃত্য আছে। ভালো বলি চলিলেন শ্রী গৌর সুন্দর, মত্ত সিংহ প্রায় গতি লিখিতে দুষ্কর। মুহূর্তে গেলা প্রভু জলেশ্বর গ্রামে, বরাবর গেলা জলেশ্বর দেবস্থানে। জলেশ্বর পূজিতে আসেন বিপ্রগণে, গন্ধ পুষ্প ধূপ দীপ মাল্য বিভূষণে। বহুবিধ বাদ্য উঠিয়াছে কোলাহল, চতুর্দিকে নৃত্য গীত পরম মঙ্গল। দেখি প্রভু ক্রোধে পাশরিলেন সন্তোষে, সেই বাদ্যে প্রভু মিশাইলা প্রেম রসে। নিজ প্রিয় শঙ্করের বিভব দেখিয়া, নৃত্য করে গৌরচন্দ্র পরানন্দ হইয়া। শিবের গৌরব বুঝায়েন গৌরচন্দ্র, এতে শঙ্কর প্রিয় সর্বভক্ত বৃন্দ। না মানে চৈতন্য পদ বোলায় বৈষ্ণব, শিবের অমান্য করি ব্যর্থতার সব। করিতে আসে নৃত্য জগত জীবন, পর্বত বিদরে হেন হুঙ্কার গর্জন। দেখি শিব দাস সব হইলা বিস্মিত, সবেই বলেন শিব হইলা বিদিত। আনন্দে অধিক সবে করে গীত বাদ্য, প্রভু নাচেন তিল অর্ধেক নাহি বাহ্য। কতক্ষণে ভক্তগণ আসিয়া মিলিলা, আসিয়ায় মুকুন্দাদি গাইতে লাগিলা। প্রিয়গণ দেখি প্রভু অধিক আনন্দে, নাচিতে লাগিলা বেড়ি গায় ভক্ত বৃন্দে। সেবিকার কহিতে বা শক্তি আছে কার, নয়নে বহে সুরধ্বনি শতধার। এবে সে শিবের পুর হইল সফল, যাহে নৃত্য করে বৈকুণ্ঠের অধীশ্বর। কতক্ষণে প্রভু পরানন্দ প্রকাশিয়া, স্থির হইলেন তবে প্রিয় গোষ্ঠী লইয়া। সভাপ্রতি করিলেন প্রেম আলিঙ্গন, সবে হইলা নির্ভর পরমানন্দ মন। নিত্যানন্দ দেখি প্রভু হইলেন কোলে, বলিতে লাগিল তারে কিছু কৌতূহলে। কোথা তুমি আমারে করিবা সম্বরণ, যে মতে আমার হয় সন্ন্যাস রক্ষণ। আরো আমা পাগল করিতে তুমি চাও,
আর যদি করো তবে মোর মাথা খাও। যেন করো তুমি আমা তেন আমি হই, সত্য সত্য এই আমি সবাস্থানে কই। সবারে শিখাই গৌরচন্দ্র ভগবান, নিত্যানন্দ প্রতি সবে হও সাবধান। মোর দেহ হইতে নিত্যানন্দ দেহ বড়, সত্য সত্য সবারে কহিনু এই দড়। নিত্যানন্দ স্থানে যার হয় অপরাধ, মোর দোষ নাহি তার প্রেম ভক্তিবাদ। নিত্যানন্দে যাহার তিলক দেশ রহে, ভক্ত হইলেও সে আমার প্রিয় নহে। আত্মস্তুতি শুনি নিত্যানন্দ মহাশয়, লজ্জায় রহিলা প্রভু মাথা না তোলয়। পরম আনন্দ হইলা সর্বভক্তগণ, হেন লীলা করে প্রভু শ্রী শচীনন্দন। এই মতে জলেশ্বরে সে রাত্রি রহিয়া, উষকালে চলিলা সকল ভক্ত লইয়া। বাঁশদহ পথে এক শাক্ত নেশি বেশ, আসিয়া প্রভুরে পথে করিল আদেশ। শাক্ত হেন প্রভু জানিলেন নিজ মনে, সম্ভাষিতে লাগিলেন মধুর বচনে। প্রভু বলে কহ কহ কোথা তুমি সব, চিরদিন আজি সবে দেখিলু বান্ধব। প্রভুর মায়ায় শাক্ত মোহিত হইলা, আপনার তত্ত্ব যত কহিতে লাগিলা। যত যত শাক্ত বৈশে যত যত দেশে, সব কহে একে একে শুনি প্রভু হাসে। শাক্ত বলে চলো ঝাট মঠেতে আমার, সবে আনন্দ আজি করিব অপার। পাপী শাক্ত মদিরারে বলয় আনন্দ, বুঝিয়া হাসেন গৌরচন্দ্র নিত্যানন্দ। প্রভু বলে আসি আমি আনন্দ করিতে, আগে গিয়া তুমি সহ্য করহ তরিতে। শুনিয়া চলিলা শাক্ত হই হরষিত, এই মতো ঈশ্বরের অগাধ চরিত। পতিত পাবন কৃষ্ণ সর্ববেদে কহে, অতএব শাক্ত শনে প্রভু কথা কহে। লোকে বলে এ শাক্তের হইল উদ্ধার, এ শাক্ত পরশে অন্য শাক্তের নিস্তার। এই মত শ্রী গৌর সুন্দর ভগবান, নানা মতে করিলেন সর্বজীব ত্রাণ। হেন মতে শাক্তের সহিত রস করি, আইলা রেমুনা গ্রামে গৌরাঙ্গ শ্রী হরি। রেমুনায় দেখি নিজ মূর্তি গোপীনাথ, বিস্তর করিলা নৃত্য ভক্ত বর্গ সাত। আপনার প্রেমে প্রভু পাশরিয়া আপনা, রোদন করেন অতি করিয়া করুণা। সে করুণা শুনিতে পাষাণ কাষ্ঠ দ্রবে, এবে না দ্রবিল ধর্ম ধ্বজিগণ সবে। কত দিনে মহাপ্রভু শ্রী গৌর সুন্দর, আইলেন যাজপুরে ব্রাহ্মণ নগর। জহি আদি বরাহের অদ্ভুত প্রকাশ, যার দর্শনে হয় সর্ববন্ধনাশ। মহাতীর্থ বহে যথা নদী বৈতরণী, যার দর্শনে পাপ পলায় আপনি। জন্তু মাত্র যে নদীর হইলেই পার, দেবগণে দেখে চতুর্ভুজের আকার। নাভি গয়া বিরজা দেবীর যথাস্থান, যথা হইতে ক্ষেত্র 10 যোজন প্রমাণ। যাজপুরে যতেক আছয় দেবস্থান, লক্ষ বৎসরেও নারী লইতে সব নাম। দেবালয় নাহি হেন নাহি তথি স্থান, কেবল দেবের বাস যাজপুর গ্রাম। প্রথমে দশাশ্বমেধ ঘাটে নেশি মনি, স্নান করিলেন ভক্ত সংহতি আপনি। তবে প্রভু গেলা আদি বরাহ সন্তোষে, বিস্তর করিলা নৃত্য গীত প্রেম রসে। বড় সুখী হইলা প্রভু দেখি যাজপুর, পুন পুন বাড়ে আনন্দ আবেশ প্রচুর। কে জানে কি ইচ্ছা তান ধরিলে কো মনে, সবা ছাড়ি একা পলাইলেন আপনি। প্রভু না দেখিয়া সবে হইলা বিকল, দেবালয় চাহি চাহি বুলেন সকল। না পাইয়া কোথাও প্রচুর অন্বেষণ, পরম চিন্তিত হইলেন ভক্তগণ।
নিত্যানন্দ বলে সবে স্থির করো চিত্ত, জানিলাম প্রভু গিয়াছেন যে নিমিত্ত। নিভৃত ঠাকুর সব যাজপুর গ্রাম, দেখিবেন দেবালয় যত পুণ্য স্থান। আমরাও সবে ভিক্ষা করি এই ঠাঁই, আজি থাকি কালী প্রভু পাইব এ ঠাঁই। সেই মতো করিলেন সর্বভক্তগণ, ভিক্ষা করি আনি সবে করিল ভোজন। প্রভু বলিয়া সব যাজপুর গ্রাম, দেখিয়া যতেক যাজপুর পুণ্য স্থান। সর্বভক্তগণ যথা আছেন বসিয়া, আর দিনে সেই স্থানে মিলিলা আসিয়া। আথে বেতে ভক্তগণ হরি হরি বলি, উঠিলেন সবেই হইয়া কুতূহলী। সবা সহ প্রভু যাজপুর ধন্য করি, চলিলেন হরি বলি গৌরাঙ্গ স্ত্রী হরি। হেন মতে মহানন্দে শ্রী গৌর সুন্দর, আইলেন কতদিন কটক নগর। ভাগ্যবতী মহানদী জলে করি স্নান, আইলেন প্রভু সাক্ষী গোপালের স্থান। দেখি সাক্ষী গোপালের লাবণ্য মোহন, আনন্দ করেন প্রভু হুঙ্কার গর্জন। প্রভু বলি নমস্কার করেন স্তবন, অদ্ভুত করেন প্রেম আনন্দ ক্রন্দন। যার মাত্র সকল মূর্তিতে বৈশে প্রাণ, সেই প্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র নাম। তথাপিও নিরবধি করে দাস্য লীলা, অবতার হইলে হয় এই মতো খেলা। তবে প্রভু আইলেন ত্রিভুবনেশ্বর, গুপ্ত কাশীবাস যথা করেন শঙ্কর। সর্বতীর্থ জল যথা বিন্দু বিন্দু আনি, বিন্দু সরোবর শিব সৃজিলা আপনি। শিব প্রিয় সরোবর জানি শ্রী চৈতন্য, স্নান করি বিশেষে করিলা অতি ধন্য। দেখিলেন গিয়া প্রভু প্রকট শঙ্কর, চতুর্দিকে শিব ধ্বনি করে অনুচর। চতুর্দিকে সারি সারি ঘৃতদীপ জলে, নিরবধি অভিষেক হইতেছে জলে। নিজ প্রিয় শঙ্করে দেখিয়া বিভব, তুষ্ট হইলেন প্রভু সকল বৈষ্ণব। যে চরণ রসে শিব বসনা না জানে, হেন প্রভু নৃত্য করে শিব বিদ্যমানে। নৃত্য গীত শিবগ্রে করিয়া আনন্দ, সে রাত্রি রহিলা সেই গ্রামে গৌরচন্দ্র। সেই স্থান শিব পাইলেন যেন মতে, সেই কথা কহি স্কন্দ পুরাণের মতে। কাশী মধ্যে পূর্বে শিব পার্বতী সহিতে, আছিল অনেক কাল পরম নিভৃতে। তবে গৌরী সহ শিব গেলেন কৈলাস, নররাজগণে কাশী কর এ বিলাস। তবে কাশীরাজ নামে হইলা এক রাজা, কাশীপুর ভোগ করি করে শিব পূজা। দৈবে আসি কালপাশ লাগিল তাহারে, উগ্রতপে শিব পূজে কৃষ্ণ যিনি বারে। প্রত্যক্ষ হইলা শিব তপের প্রভাবে, বর মাগ বলিলে সে রাজা বর মাগে। এক বর মাগ প্রভু তোমার চরণে, যেন মই কৃষ্ণ যিনি বারে পারো রণে। ভোলানাথ শঙ্করের চরিত্র অগাধ, কে বুঝে কি রূপে কারে করেন প্রসাদ। তারে বলিলেন রাজা চলো যুদ্ধে তুমি, তোর পাশে সর্বগণ সহ আছি আমি। তোরে যিনি বেগ হেন কার শক্তি আছে, পাশুপত অস্ত্র লই মুই তোর পাছে। পাইয়া শিবের বল সেই মূঢ় মতি, চলিল হরিষে যুদ্ধে কৃষ্ণের সংহতি। শিব চলিলেন তার পাছে সর্বগণে, তার পক্ষ হই যুদ্ধ করিবার মনে। সর্বভূতন্তর্যামী দেবকী নন্দন, সকল বৃত্তান্ত জানিলেন সেই ক্ষণ। জানিয়া বৃত্তান্ত নিজ চক্র সুদর্শন, এড়িলেন কৃষ্ণচন্দ্র সবার দলন। কারো অব্যাহতি নাই সুদর্শন স্থানে, কাশীরাজ মুন্ড গিয়া কাটিল প্রথমে।
শেষে তার সম্বন্ধে সকল বারাণসী পোড়াইয়া সকল করিল ভস্ম রাশি। বারাণসী দাহ দেখি ক্রুদ্ধ মহেশ্বর, পাশুপত অস্ত্র এড়িলেন ভয়ঙ্কর। পাশুপত অস্ত্র কি করিব চক্র স্থানে, চক্র তেজ দেখি পলাইল সেই ক্ষণে। শেষে মহেশ্বর প্রতি যায় ন ধাইয়া, চক্র ভয়ে শঙ্কর যায় ন পলাইয়া। চক্র তেজ ব্যাপিল সকল ভুবন, পলাইতে দিক না পায়েন ত্রিলোচন। পূর্বে যেন চক্র তেজে দুর্বাসা পীড়িত, শিবের হইল এবে সেই সব ঋত।